হ্যাঁ বাবা মা তোমার জন্য একটা গিফট আছে। কি? চোখ বন্ধ করো, হাত দাও। কোন হাত দিচ্ছ? হ্যাঁ, এই নাও একটা ম্যাশমেলো। খুশি তুমি? আর একটা গিফট আছে, নেবে? এই নাও একটা কিন্ডার জয়। কত বড় দেখেছো? অনেক বড় তাই না? খুলে দেবো? আচ্ছা, দেখো অনেক কিছু আছে। তোমার বন্ধুদেরকে দেখাও। আর কি পেয়েছো দেখি? আর একটা ছোট কিন্ডার জয়। আর কি পেয়েছো দেখি? দেখি আমাকে দেখাও। ওয়াও, অনেক সুন্দর চকলেট। এটা অনেক সুন্দর, দেখেছো? এই দেখো, ওয়াও, এটা তো খুব সুন্দর তাই না? করতে পারি? হ্যাঁ, তুমি বড় করতে পারো? এই দেখো একটা খাবার। কি খাবার? যা, পড়ে গেল। কেমন খেতে? খেতে কেমন? টেস্টি। মা কি খাচ্ছ তুমি? আমি চিকেন পকোড়া খাচ্ছি। চিকেন পকোড়া খাচ্ছ? দেখি, খাও দেখি। এটা তো অনেক বড় লেগ পিস। হ্যাঁ, কামড় দাও। কামড় দাও। হ্যাঁ, কামড় দাও। সমস্যা নেই, মুখে দাও। ইয়ে, কেমন? টেস্টি। তোমার বন্ধুদেরকে খেতে বলো। খাও। হ্যাঁ, তোমার বন্ধুদের চড়বে তো। বন্ধুদেরকে আসতে বলো। হ্যাঁ, আসবে তো, তোমার সঙ্গে খেলবে তোমার বন্ধুরা এসে, তাই না? এখানে, হ্যাঁ, তোমার পাশে বসবে। আরো কয়েকটা দোলনা লাগাই দিব, তখন তুমি তোমার বন্ধুরা সবাই একসঙ্গে দোলনা খেলবে। হ্যাঁ, অনেক মজা হবে। হ্যাঁ, অনেক মজা হবে তাই না? পারবে না না। হ্যাঁ, ও আমার আরো অনেক জোরে, অনেক জোরে, অনেক মজা তাই না? কেমন করে হচ্ছে? ও